হ্যালো ফ্রেন্ডস, হ্যালো সবাই কেমন আছো? আজকে আবার চলে এলাম আমার ব্লগ নিয়ে। তো ওয়েলকাম টু মাই চ্যানেল। তো আসো, আমি চান করে বেরোলাম, জামা কাপড় কাচা হলো বাবুর। এই দেখো সব এক গাদা জামা কাপড় কেচেছি, ছাদে যাব শুকোতে দিতে। এই দেখো, এই দেখো গামলি ভর্তি জামা কাপড় সব শুকুতে দেব। দেখো আজকে আমাদের রান্না হয়েছে, এই দেখো কি রান্না হয়েছে। তো দেখো এত মাছ রান্না হবে এখানে, এটা চিকেন আর এই যে এতগুলো মাছ, এর মধ্যে কাটা মাছ আছে একটা মাথা, আর এগুলো ছোট মাছ, আর এটা চারা মাছ। কারণ যেহেতু বাবার লুজ মোশন হয়েছে সেহেতু বাবাকে চারা মাছের ঝোল করে দেওয়া হবে। আর আমরা চিকেন খাবো, এই যে চিকেন, আর এই যে চাল ধুয়ে রাখা আছে। মা এখন ভাতটা এখনো বসায়নি, বসাবে। এই যে চিকেন, চিকেন হচ্ছে। দেখতে পাচ্ছ আলু দিয়ে চিকেনের ঝোল হচ্ছে। হাই, হ্যালো। তো ছাদে চলে এসেছি, দেখতে পাচ্ছ ছাদে জামা কাপড় শুকুতে দিতে এসেছি। এই দেখো প্রচণ্ড রোদ, এদিকে তাকানো যাচ্ছে না। এই দেখো এটা আমাদের ছাদ, এই দেখো এদিকে পুরো মেন রোডটা দেখা যায় এই দিক দিয়ে, এই দিক দিয়ে ওই দেখো। তো আজকে সোমবার, ওই জন্য আজকে ব্যারাকপুর লকডাউন করেছে। তা আমরা ব্যারাকপুরে থাকি, সোমবার আর বৃহস্পতিবার ব্যারাকপুরটা লকডাউন করেছে। চলো আমরা ওইদিকে যাই, চলো আমাদের জলকল মাঠ দেখাই তো। আমাদের বিশাল বড় জলকল মাঠ, সেখানে ফুটবল খেলা হয়, ক্রিকেট খেলা হয়, দেখাই চলো। এই দেখো, দেখতে পাচ্ছ? জুম করি, এই দেখো এটা আমাদের জলকল মাঠ। এই দেখো বিশাল বড় মাঠ, এই দেখো। তো আমি এলাম একটু ছাদে জামা কাপড় শুকুত দিতে, একটু রোদ পোয়াতে। বেশ ঠান্ডা পড়েছে, মাঘ মাসের ঠান্ডা, বুঝতেই পারছো কি দারুণ হাওয়া দিচ্ছে, সাংঘাতিক হাওয়া দিচ্ছে। তাকানোই যাচ্ছে না রোদের দিকে, তাকানো যাচ্ছে না। চুলটা ভিজে আছে, চুলটা একটু শুকিয়ে নিই। শোনটাই তো ঘুমোচ্ছে, শোনটাই ঘুমোচ্ছে, ওই জন্য একটু ছাদে এলাম। তাহলে তো একদম আসাই হয় না, ওকেই সারাক্ষণ নিয়ে থাকতে হয়। তো ঘুমোচ্ছে বলে একটু আসলাম। প্রচণ্ড রোদ, আলু কই? হ্যাঁ আলু, আদা, হ্যাঁ আদা কই? আদা দেখাও, আদা, হ্যাঁ। গাজর, গাজর কই? গাজর, হ্যাঁ। ফুলকপি দেখাও, ওটা ক্যাপসিকাম। ফুলকপিটা কই? ঠিক করে বসো, ঠিক করে বসে পড়াশোনা করতে হয় তো। লঙ্কা দেখাও, লঙ্কা, হ্যাঁ। টমেটম দেখাও, টমেটম, হ্যাঁ ভেরি গুড। পাতা উল্টাও, হ্যাঁ। এখানে দেখাও, এখানে, হ্যাঁ দেখো কত কিছু আছে। আলু কই? আলু, আলু কই? হ্যাঁ
লঙ্কা কই? লঙ্কা, লঙ্কা কই বাবা? কোথায়? হ্যাঁ, গাজর, গাজর দেখাও, গাজর দেখাও। না, ওটা গাজর না। এদিকে দেখাও, এদিকে দেখি, এদিকে দেখি, এদিকে আর কি আছে দেখি। এখানে আর কি আছে? বেগুন কই সোনা? বেগুন দেখাও। হ্যাঁ, ঢ্যাঁড়স দেখাও, ঢ্যাঁড়স। হ্যাঁ, পটল দেখাও, পটল। হ্যাঁ, ভুট্টা কই? ভুট্টা। হ্যাঁ, ভেরি গুড। উচ্ছে কই? উচ্ছে। এই যে উচ্ছে, এই যে, এই যে উচ্ছে। শশা দেখাও, শশা, শশা। হ্যাঁ, ক্যাপসিকাম দেখাও। হ্যাঁ, ভেরি গুড, হাততালি। এই তো আমার সোনা সব শিখে গেছে। আচ্ছা, আর কি আছে এদিকে দেখাও? টমেটম দেখাও, টমেটম দেখাও, টমেটম দেখাও। হ্যাঁ, ভেরি গুড। এদিকে উল্টাও, এদিকে উল্টাও, এদিকে উল্টাও। আচ্ছা, এদিকে আর কি আছে? তুমি কোনটা চেনো? এদিকে এসে ব্রোকলি। আচ্ছা, এখানে বাঁধাকপি দেখাও আমাকে, বাঁধাকপি দেখাও, বাঁধাকপি। গাড়ি নিয়ে কে খেলছে? কে খেলছে গাড়ি নিয়ে? ওরে বাবারে, যা, বলটা পড়ে গেল। যা, তুমি গাড়ি করো। কু, ঝিক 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 ঝিক। কু, ঝিক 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 ঝিক। হে, তুই গাড়িটায় বসছিস না? তুই বসছিস গাড়িটায়? হে মা, তো ছুতু গাড়ি তো, ওটা তো তোমার। হে বাবা, কি করছিস তুই? কি করছিস? কি করছিস তুই? তুই গাড়িটায় বসছো তুমি? এ মা, হবে না তো, তো ছুতু গাড়ি তো, ছুতু গাড়ি তো বাবা। যা, পড়ে গেলে তো। ও তো, ও তো উঠে আবার বসো, আবার উঠে বসো। ও তো, ও তো গাড়িটায় উঠে আবার বসো। বাবা, আর্টস করো বাবা। বাবা, বাবা, তো দিগবাজি করো, দিগবাজি। তা ডিগবাজি করো, ডিগবাজি করো। কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা? কি হচ্ছে? সারা মুখে কি চকলেট কেক মেখেছো? মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি। হ্যাঁ, সারা মুখে চকলেট কেক মাখা হয়েছে? হ্যাঁ, হে, এই ক্যাবেটা হাফ হয়েছে, আর একটু খেতে হবে। বাবালি, ছালা মুখটা ক্যাবি মিকি, কি করছো তুমি? আর তো খেয়ে নাও, পড়ে যাবি। গুগা গুগা। হে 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 হে। দুষ্টু, ওলো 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 ওলো, ছোট দুধ করছে। ওটা আবার কি মুখ হচ্ছে? ওটা আবার কি হচ্ছে? ই মা, এই পড়ে যাবি, পড়ে যাবি সোনা, পড়ে যাবি। বাবারে, মনোযোগ দিয়ে গান শোনা হচ্ছে। কি হচ্ছে? ওটা কি হচ্ছে? কি করলে মাম্মামকে? কি করলে তুমি? কি হচ্ছে? মন খারাপ? মন খারাপ বাবু? মন খারাপ হয়েছে?
কি হলো, চোখটা জল জল লাগছে কেন? কি হয়েছে বাবা?